হ্যাঁ নিয়ে চল। আচ্ছা দিহান বাসায় না পরে না আমার নাকি লাগবে লাইরো নুনু আগে তাই নেই কি চল চল আস্তে আস্তে ঢুকাস নিয়ে আবার ব্যথা না ভাই নিয়ে যা দিহানের জাদুর ফ্রিজ রাখ রাখ তুই ফ্রিজ করতে নিয়ে আলি ফ্রিজ নিয়ে এলাম মা আমাদের জাদুর ফ্রিজ কার ফ্রিজ তুলে নেই দূর আমাদের জাদুর ফ্রিজ এটা জাদুর ফ্রিজ হ্যাঁ কোন ফ্রিজ আমার জাদুর হয় নাকি দূর মা তুমি তো জানো না বিশ্বাস না হলে ওরা জিগাই দাও বসাছি আমরা না এই জাদুর ফ্রিজ থেকে অনেক কিছু খাইছি আবার আমি না পোকাও খাইছি কি করছে বলে পোকা খাওয়া যায় আবার ওই দিহান আমার গিলে দিছে আমি চকলেট বানিয়েছি ওর মধ্যে পোকা দিছে আরে সাসি তুমি বিশ্বাস করো এইটা জাদুর ফ্রিজ এইটার কাছে যা যা যায় তাই পাওয়া যায় আমরা না অনেক কিছু খাইছি আচ্ছা তোরা এই জাদুর ফ্রিজটা পাইলে কোনে শোনো মা জাদুর ফ্রিজটা পাইলাম কোনে উনবার চাও রাস্তা দেয় না আবার মেশি টাপ করে দিয়ে আকাশ থেকে ফ্রিজটা বললো আর আমি তো সে বই পাইছি কোন দিকে পাইছি দেখছো তোমার পোলার তামসা আকাশ থেকে বলে ফ্রিজ পড়ে সারা জীবন শুনলাম বৃষ্টি পড়ে আর এখন ফ্রিজ পড়ে আরে কাকা সত্যি দিহান যা কইতেছে সব সত্যি জাদুর ফ্রিজের থেকে আমরা আইস ললি খাইছি মহাপুরে সাপ দিয়া ভয় দেখাইছি আর জিজির কেকটারে না বান্দর দিয়ে দিছি মামা বান্দর দিয়া দিছি আর সেই বান্দর দিয়া জিরজির কাকা গ্রামে গ্রামে ঘুরে খেলা দেয় কি তোর কথা তো আমার বিশ্বাস হয় না আচ্ছা শোন তুই যখন সবকিছু দেয় তোর এই জাদুর ফ্রিজ তাহলে তোর বাপের মাথাতে চুল নাই একটা চুল দিতে পারবো চুল আর এটা কোনো ব্যাপার না। আগে দেখো কিছু আছে নাকি? দেখো এই দেখো কিচ্ছু না এগুলা খানে মিছা কথা কয় কার ভাঙ্গা চোরা ফ্রিজ কোন দিকে খুঁড়ে নিয়ে আচ্ছা, যায় জাদুর ফ্রিজ দেখলা তো কিছু নাই হে জাদুর ফ্রিজ তুমি আমার আব্বার টাকলা মাথার নিগা সুন্দর একটা চুল দেও এই তোর বাপের কি কর এই টাকলা মকলা এগুলা কি কর আরে তুমি চুপ থাকো তো হ্যাঁ? একটা চুল আইছে নাকি এ তুমিও পাগল হইছো ইয়া। এই, দেখো, চুল ধরো আব্বা নেও এবার তো বিশ্বাস ছিল যে এটা জাদুর ফ্রিজ কাকা চুলটা বড় এই বড় তো কেমন লাগে হাউজি কাকা আচ্ছা এটা কি বা চুল আরে। এক ডাকলেই হইছে এই যে তার জায়গা গেছে এবারে ট্রাই না করে খাওয়াছো কেমন লাগে আচ্ছা আমি তো দেখাই এদিকে কেমন লাগতেছে কিমা বিশ্বাস হয়েছে যেটা জাদুর ফ্রিজ তুমি কিছু খাবা নাকি কও দিহান তাহলে কি খাওয়াবে আমার এই কত তুমি কি খাবা এটা কও দেখে যে জুস মুস ঠান্ডা মান্ডা কিছু আচ্ছা আচ্ছা জাদুর ফ্রিজ তুমি আমার মার জন্য ভালো দেখে ঠান্ডা কিছু নিয়ে আও সত্যি জুস মামা খাও খাও ভালো আমি বিশ্বাসই করতে পারতেছি না খাওয়া যাইব তো হ্যাঁ কি কও তুমি খাইয়া দেও না খান কাকি খান আপনার খুব ভালো লাগবে মামা আমরা তো খাইছি অনেক মজার মজার জিনিস আছে তাই না রে সত্যি মজা মামা আচ্ছা তাহলে আর কিছু খাবা আর কিছু হ্যাঁ আর কি খাওয়া যায় আদিয়ান আমি কলা খাম ধরবড়া আম তুই না করলি যে ফ্রিজ বাতানোর পরে আমি যখন চাই গিলাবি ওই দিহান আমি খাওয়া আমি আইসলালি খাবো রোদের মধ্যে না খুব কষ্ট লাগতেছে একটা আইসলালি দে না দিয়ান আমারে কলা দিতে হবো কলা কলা দিব মা দিমু কইতেছে যখন দে না ঠিক আছে ঠিক আছে এ জাদুর ফ্রিজ তুমি আমার বন্ধু সোহাগ রে কলা খাও ইয়া কলা আইছে
চোখ খুলে দেখ কি খাইতেছ। দোসা খাইতেছে কলার বদলে। তুই ওইবার আমার পোকা খেলাইছিলি এবারও আমার আচ্ছা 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 আর খাও না, তুই খা যা। হ্যাঁ সত্যি কইতেছিস। আচ্ছা দিহান, সোহাগে কি খালি তোর বন্ধু নাকি? আমরা তোর বন্ধু না, গরমের মধ্যে দাঁড়া রইছি, আমার একটা আইস ললি খাওয়া। আর না না এখন না, পরে খাও। দিহান আমি যাই গে, তো গয়নে থাকলে আবার যেমন তুষা দেশ। আচ্ছা যা যা যা। ওই দিহান, হ্যাঁ তাহলে আমার কিছু খাও। পরে খাও আমি। আরে চল ফ্রিজ সামনে করে নিয়ে যাই। ঠিক আছে। না না আমি খাবো। আচ্ছা শোন, ওরা যখন কইতেছে ওরা তো চাপ কর না। আচ্ছা এই জাদুর ফ্রিজ, তুমি আমার লিগে কিছু আসলো লিখো। ওই দিহান হ্যাঁ আমার কোন সিপ দিবি? ফ্রিজ করি। হ্যাঁ আচ্ছা জাদুর ফ্রিজ, তাহলে ওরা চিপস দাও। এই নে তোর চিপস, আর এই নে তোকে আইস ললি। মা আচ্ছা ভালো হয়েছে। তাহলে সবার একটু গরমের মধ্যে আইলাম, টাইনে টাইনে নিয়ে এলাম। আরো ঠান্ডা, বড় একটা ঠান্ডা নেই, কোকা কোলা নেই। আচ্ছা জাদুর ফ্রিজ, তাহলে আমরা তো এগুলো দেওয়া 3 মিনিট হইতে পারতেছি না, তুমি আমাকে লিখা বড় দিকে একটা কোকা কোলার বোতল দাও। মা খুলো। আমি খুলবো? আরে হ মা খুলো। আমার তো ভয় করতেছে। খুলো না। সাথে খুলেন। হ্যাঁ খুলে দিছি। এত বড় কোকা কোলা। ও মা মা তাহলে চলো আমরা সবাই মিলে ঘরে যেয়ে এটা খাইবে। আচ্ছা ঠিক আছে। এ দিহান হ্যাঁ ফ্রিজ করে নিয়ে লাগবো না? আর না মা, ফ্রিজ ঘরে নিলে এটা কাজ করবে না, কারণ এটা হচ্ছে জাদুর ফ্রিজ। ও আচ্ছা ঠিক আছে, তোমরা আসো। আচ্ছা। এই সেই জাদুর ফ্রিজ, এটাকে যদি আমি চুরি করে নিতে পারি আমি জীবনে আর আমার কোনো অভাবই থাকে না। হাইলি সুন্দর রে জাদুর ফ্রিজটা, এটা নিয়ে যাই দেশ শুদ্ধ এলান করে দিব যে আমার জাদুর ফ্রিজে যে যা চাবো তাই পাবো। এই নিয়ে যাই এবার। ওরে বাবা, আয় ওরে মা। আরে বাবা রে, হ্যাঁ ওরে আমাকে এমনি তো শিখা। বাবা বাবা জাদুর ফ্রিজ, বাবা তুমি আমার সাথে চলো, আমি তোমার নিয়ে খুব আদর যত্নে রাখবো, আমাদের মতো বাইরে ফেলাই দিব না। ঠিক আছে? ওরে বাবা রে, ও বাবা বাবা আমার পাশে না। এইবার নিয়ে যাবো কিছু করে না আমার বুঝছো, আমি তোমার আয় ওরে মা। এই কাকা কাকা বাবা কিছু হইলো বুঝছি, ফ্রিজ দরবার ছিল, ফ্রিজ চুরি করবা তাই না? আমাদের ফ্রিজ জাদুর ফ্রিজ চুরি করবার দান্দা। ভালো হয়েছে, খুশি হয়েছি। এইবার এইবার তুমি এইবার তোমার শিখতেছে হয় দশে ধর। এই তোর বাইরে ফেলাই দে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই একবার নাজিলিং করে রেখে দেখে রে। এর উচিত শিক্ষা দিয়ে দিছে রে। ভালো করছে। এবার সোজা একবার যাবেন গা। গেছে গা গাছ। হ্যাঁ ভালো হয়েছে। আমাদের সারা আমার দাদুর ফ্রিজ কেউ চুরি করতে পারবো না। হ্যাঁ দাদুর ফ্রিজ আমার অসংখ্য ধন্যবাদ যে তুমি আমাকে এত কিছু খাওয়াও। কিনা দিব না, দেয়া নাই। হায় হায়, আবার কোনে আইলো? এই সারা তোমার নাম জানি কি? দিহান নাই কি? দরজা আটকে দাও। ওই যে রে, এত বুচ্চা বুলানে আমার নাম ধরে কষ্ট না? ওই তো আমরা ফ্রিজটা নাম ধরেই কই। ওই যে
আই আই দীপ কি আই তুই তাড়াতাড়ি তোর মার কাছে যা আর যাইয়া তোর মায়েরে কবি আমি আর পৃথিবী ছাইরা যাম না বুঝলি মা গেলে তাই করি বলা মা তোমার এনে কি করব আর যা করে করবো নি মারে কই বাবারে কই ফ্রিজ কিনা দাও না হ্যাঁ ফ্রিজের মধ্যে আমি ঠান্ডা পানি করে খামো কয়বার কইলাম ফ্রিজ কিনা দিব না টিয়া নাই হাই হাই এটা আবার কোনে আইলো এটা কোন থেকে আইলো আকাশ থেকে তো বললো দেওয়া যায় আকাশ থেকে ফ্রিজ চালালে গেলা বিমান টিমানে তো দেখি না যে বিমান থেকে পালাবো যাক ভালো হয়েছে ফ্রিজটা তো অস্থির যেহেতু খুলে কি ঠান্ডা হাওয়া কি সুন্দর যাক ভালো হয়েছে এখান থেকে আমি ঠান্ডা করে পানি খামো ঠান্ডা পানি বরফ আইসক্রিম কি সুন্দর ফ্রিজ গো হাওয়া বেরিতেছে কিন্তু এনে তো কোনো কারেন্ট নাই আর ফ্রিজটা আইলো কোন দিকে আর ফ্রিজ চালুই রয়েছে ফিরি চাইলে কইতিকা তুই জানোস না না আমি আসমান থেকে পড়ছি এই ফ্রিজের মধ্যে ভূত আছে না তো আবার ফ্রিজের মধ্যে ভূত নাই মনে কর ভূতের মধ্যেই ফ্রিজ আছে বাবা আমারে কায় না আমার বলেছে ফ্রিজ নিন না আই যাবি না কইলাম এতক্ষণ তো খুব ফ্রিজ ফ্রিজ করলি বাপ মার লগে ঝগড়া করলি করস নাই করছি তো আর এই জন্যই আমি সব দেখা সাত আসমান থেকে টুপুস করে বললাম টুপুস করে বললা তার মানে তুমি কি আমার ভালো চাও না ক্ষতি চাও হ্যাঁ? ভালো না ক্ষতি শুন তোরা মানুষরা তো কেউ কারো ভালো চাস না কিন্তু আমি তো ভালো চাই ও তুমি ঠিক কইছো মানুষের মধ্যে খালি হিংসা তোমারে নিয়ে যায় বাসায় ধুয়ে দিব হ্যাঁ আচ্ছা কিন্তু তোমার মধ্যে তো কোনো কিছুই নাই খালি এই যে কাঠ কাটি ওটা ধরবি না কিন্তু কে আরে ওটাতে আমি দাঁত মাজি তোমার দাঁত তো আছে আছে দেখা যায় না এগুলাই মনে হয় তোমার দাঁত আই! আবার ওগুলা গুড়াস আচ্ছা ঠিক আছে দাঁত তুমি যেহেতু জাদুর ফ্রিজ তোমার তো আমি শুনছি জাদু নাকি মেলা কিছু জানে জাদুর ফ্রিজ তো তুমি কি জানো হ্যাঁ তুমি খালি ভাই থাকো নাকি জাদুও জানো আরে আমি সব জানি চিন্তা করিস না তুই খালি ক তুই কি চাস আমি কি চাই তাই দিবা হ্যাঁ সব দিব ঠিক আছে আমার কিছু ঠান্ডা কিছু খাও আমার গলাটা খুব শুকায় গেছে গা খাও তো ঠান্ডা কিছু খাবি আচ্ছা ঠিক আছে এই দরজা চাপা তারপরে দিতেছি আচ্ছা কোনো মন্ত্র কর নাকবো হ্যাঁ মন্ত্র একটা কোন লাগবো শুন তিনবার এই গুলা গুলা সুলু সুলু আ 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 ও কি আছে আরে খুলই এটা আবার কারা দেখছো হ্যাঁ আই তুই কেন গাইছ কে আমি আছি কোনো দোষ হইছে হ্যাঁ এই তোর মার যন্ত্র নাই আমি এই পৃথিবীতে আইছি এই তুই আমার পিছে পিছে এই পৃথিবীতে আইছস আই জাদুর ফ্রিজ তার মানে তোমার মেয়া হ্যাঁ তো তোমার নাম কি আমার নাম দিহান তোমার নাম কি আমার নাম দীপ হ্যাঁ কে ডিপ ডিপ মেশিন নাকি যে ফ্রিজের ডিপ ফ্রিজের দীপ আর তোমার মার নাম কি আমার মায়ের নাম নরমাল ও বুঝছি এই দে আই তুই তাড়াতাড়ি তোর মার কাছে যা কে শুনছি পৃথিবীর মানুষ নিয়ে অনেক ভালো আমি পৃথিবীর মানুষের সাথে থাকবো কি তুই পৃথিবীর মানুষের সাথে থাকবি হ্যাঁ তুই তাড়াতাড়ি যা কইলাম নইলে কইলাম তোরে এমন জমাইয়া দিমু দীপ দীপই থাকবি আচ্ছা যাইতাছি যা এছাড়া তোমার নাম জানি কি দিহান নাকি কি দরজা আটকে দাও ওই রে ওই এত বুঝছা বলানে আমার নাম ধরে কষ্ট না ওই তো আমরা ফ্রিজটা নাম ধরেই কই হইছে আই আই দীপ কি আই তুই তাড়াতাড়ি তোর মার কাছে যা আর যাইয়া তোর মায়েরে কবি আমি আর পৃথিবী ছাইরা যাম না বুঝলি না গেলে তাই করে
আর যা করে করবো নি। কি ব্যাপার তুমি ফ্রিজ জাদুর ফ্রিজ কি শুরু করছো মেয়া নিয়ে আইলা তোমার আবার একটু পরে বউ তো নিয়ে আবার মারো হ্যাঁ এসব বাদ দাও তোমাদের ফ্যামিলি কাহিনী বাদ দাও তুমি আমার ঠান্ডা খাওয়া আগে আমি ঠান্ডা খাবো ঠান্ডা খাবি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিতাছি। দাও কি জানি কোন রাখবো আরে এখনই ভুলে গেছস কইলাম না গিলি গিলি সোয়া সোয়া আ গিলি গিলি সুয়া সুয়া আ গিলি গিলি সুয়া সুয়া আ গিলি গিলি সুয়া সুয়া আ দেখ তোমার মেয়ে তো গেছে হ পাচ্ছি। ও যদি থাকতো তাইলে একবারে সবাই রে জ্বালাই আবার তো বুঝলি। হ্যাঁ বুঝছি পড়াশোনা একটা ঠান্ডা নিয়েছো ভালো হয়েছে তা তুমি আর কি পারো তুই যখন যা চাবি তাই দিতে পারমু। যাক ভালো হয়েছে এটা আবার তো থাক পরে কামনি আমার যদি কিবা গরম ধরছে রে এই তো দুনিয়া এত গরম কেন? আরে আমাকে দুনিয়া তো মনে করে যে বরফ টরফ আছে না বরফ নাই তোমরা তো থাকো মনে হয় বরফের দেশে তাই না হ্যাঁ কি রে আমার রুম তো কই কোথাও খুঁজে পেতেছি না আরে ও বলে বাড়ি থেকে রাত করে বের হইছে ওরা তো কোথাও দেখি নাই আরে সেও তো পাইলাম না বাড়ি থেকে রাত করে বের হইছে ভালো কথা মাঠে থাক নালে এই আশপাশ দিয়ে থাক তা না কোন চকে গেছে রইতি তাই তো চল সামনের চকে যায় দেখে আছে নাকি চল চল এ বন্ধু মানুষ হইতেছি না ঠান্ডা খাবার একা এত বড় ঠান্ডা আমি খাবার পারবো না দিহান ওই দিহান তারে আমরা খুঁজতেছি তুই চকের মধ্যে এই ফ্রিজ পাইলো কোন থেকে তাই তো তোকে তো ফ্রিজই নাই তাই তো এই দে কত বড় মজা কত বড় মজা ফ্রিজ মজা আমি তো কিছুই বুঝতাছি না আমার মাথায় কিছুই ঢুকতাছে না শোন তোরা বন্ধু দিয়ে কইতাছি এটা হলো একটা জাদুর ফ্রিজ আর এই জাদুর ফ্রিজ ঠিক আছে সব কিছু পাওয়া যায় এইটা জাদুর ফ্রিজ হ্যাঁ এটা তো জাদুর ফ্রিজ আমার একটু বিশ্বাস হইতাছে না যা হ্যাঁ বিষয় না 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 তোর কেরা কি চাবি ক আর আই তোকে যদি কোনো চাওয়া থাকে তাহলে করে একজন একজন করে ক আই তোর কিছু আর আছে ক হ্যাঁ আমার একটা স্কুটি চাই স্কুটি দিদা আই সব জাদুর ফ্রিজ তুমি এই যে আফসানের একটা স্কুটি দাও আচ্ছা স্কুটি তো দিমু কিন্তু আর একারা আরে আর আমার বান্ধবী তুমি দাও কি বান্ধবী? হ্যাঁ তুমি দাও সে দাও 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 আচ্ছা ঠিক আছে এক্ষুনি দিতাছি। আচ্ছা স্কুটি আরে এটা তোর না পরি এটা আপেল স্কুটি হ্যাঁ কতদিন ধরে আপেল কইছি কিনা দিতে পারবে না সত্যি স্কুটি আসলে অনেক সুন্দর হইছে আর আপসা না আমারে চালাইতে দিস ঠিক আছে ওই দিহান দিহান কি আরে আমার দ্বীপ একটা সাইকেল চাইছিল হুম তাই আমি দেই নাই। আর তোর বন্ধু বান্ধব কত কিছু চাই কত কিছু দেওয়ার লাগে স্কুটি আবার আরেকজনকে বিচ্ছু দেও। আরে বন্ধু সে তো কে তুমি তো আমার বন্ধুই আর তোমার মেলা কিছু তো আছে এটা তো তোমার কাছে ব্যাগ আনলিমিটেড না এটা তুমি দিতেই পারো স্বাভাবিক তোমার ডিবিরে দিয়ে আছে বেশি বুঝে না দেখো কিন্তু শুন কি এই এত জিনিস এত গণ গণ দিতে আমার খুব কষ্ট হয় বুঝলি। কষ্ট হয় তুমি আমার বন্ধু হিসাবে দিয়েছে কষ্ট তাহলে আমার একটা জিনিস দেখ তারপরে আর কাউকে কিছু দেব না আমার মনে দিব না আয় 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 না দিহান তুই পরে দিব না কি কর কি কর কি কর আমি তো বিচ্ছু নিমো বিচ্ছু ওই দিহান আমি কিন্তু এখন যামুগা এখন এই বউয়ের ঝগড়ার যন্ত্র নাই হে আসমানের দিকে নিচে আইছি তোকে তো নিয়ে আইছি ই নয় যদি তোরা ঝগড়া করস আমি কিন্তু এখনই যামুগা। এই যে আমরা ভাই আর সিস্টো বাজে কো কি জানি জাদু প্লিজ তুমি আমার বন্ধু লাগো না তুমি যেহেতু দিহানের বন্ধু আমি বড় তো বন্ধু হ্যাঁ। বন্ধু আমার একটা বিচ্ছু দে এখন দিব দেও দেও বন্ধু দেও আচ্ছা ঠিক আছে দিতাছি। এই কি? মন্ত্র ক। আচ্ছা গিলে গিলে সোয়া সোয়া আ গিলে গিলে সোয়া সোয়া আ গিলে গিলে সোয়া সোয়া আ এই দিহান এইটা আমার কেমন মন্ত্র রে এটা মন্ত্রই আই ছাড় ছাড় দে ওই আমি আমার বিচ্ছু কোনে আমি দেখমু এই দেখ এটার ভিতরে সত্যি আমার বিচ্ছু আল্লাহ এরা আকাশ থেকে আইছে দেখে তো কি ঠান্ডা
লেগে দেখ এই দেখ কত বড় এই বিচ্ছু দিয়ে আমি সবাইরে ভয় দেখাবো। আই তোর আর কারো মনে সার কিছু নাই আমার মনে তো আর কিছুই নাই ওরা নিলে আমি নিবো না। তুই কি নিবি আমি একটা ড্রাম ট্রাক নেব। ড্রাম ট্রাক নিয়ে শেষে যত মাটি কাইডা উড়ান নাকি সব আমার দিহান ড্রাম ট্রাক ও কেমনে নেব? এত বড় জিনিস ও কি নিতে পারবো? এই ফ্রিজে তো আটবো না। আরে খেলনা ড্রাম ট্রাক খেলনা বুঝছো? খেলনা আই জানি আছে জাদু ব্রিজ আর একটা খেলনা ড্রাম টাক দাও তো গিলি গিলি সোয়া সোয়া আ গিলি গিলি সোয়া সোয়া আ গিলি গিলি সোয়া সোয়া আ শোন অনেকক্ষণ আমি ধৈর্য ধরছি, অনেকক্ষণ অপেক্ষা করছি, আর অপেক্ষা করবো না। এইবার ফ্রিজ আমি খুলবো, তোরা কেউ খুলবি না বুঝছস? খুলবি খুলবি না খুলবি রামটাক আমার রামটাক বাহ অনেক সুন্দর হয়েছে পরের রামটাক। এই দেখ পরি প্রথম একটা পার্ট নিলি কে? এটা তো দিহানের বন্ধু, দিহানের জাদুর ফ্রিজ। যদি তোরা না নিবি তো কে দিহানের বন্ধু মানে আমারও বন্ধু তাই না? এই ও কিন্তু বেশি আই থাম তোকে যন্ত্র নাই তোকে চিল্লাচিল্লি যন্ত্র নাই আমার মাথা ধরছে হ্যাঁ এই চিল্লাচিল্লির যন্ত্র নাই আমি বউ বলাবার থুইয়া তোকে কাছে আইছি তোরা হই চিল্লাচিল্লি কথা চাস আর শুন আমার খুব মাথা ধরছে আমার মাথা ধরে একটু টিপা দে মাথা মামা খাওয়াছে ও আছে। আহ কি আরাম আমি একটু দেই। আস্তে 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 এখানে কি হইতাছে? হ্যাঁ আই দিহান কি ব্যাপার? আমার কথা কান দেয়া যায় না? মা কে দাও জাদুর ফ্রিজ এই দেখেন আমার স্কুটি দিছে, আমার বিচ্ছু দিছে। হাই আর কাম নাই জাদুর ফ্রিজ এগুলা দিতে গেছে না? না এই যে মোজো দিছে মোজো আই দিহান দিহান কি এই বড়ি করা রে এই এটা আমার মা কি রে কথা কইলো কিডা? আর আমার জাদুর ফ্রিজ কি জাদুর ফ্রিজ কথা কইছে? কোন দিয়া কইলো? কোন দেই কয় হ্যাঁ কোন দেই আচ্ছা এই জাদুর ফ্রিজ এগুলা দিছে না? হ্যাঁ যা যা তাই দে। আরে কি কয়ে যে স্কুটি তারপরে বিচ্ছু গ্রাম টাক মোজো বেচতে হইছিল তাই না জাদুর ফ্রিজ কলকাতা কোন নাকি হ্যাঁ দিছি তোর জাদুর ফ্রিজ যখন এত কিছু দিছে তাহলে আমারে মাছ মাংস পেঁয়াজ কাঁচা মরিচ এগুলো দিতে ক দিব তারপর সে আমি রানবো। আচ্ছা ঠিক আছে দিবার দিতেছি গিলি গিলি সুয়া সুয়া আ গিলি সুয়া সুয়া আ গিলি গিলি সুয়া সুয়া আ জাদুর ফ্রিজ এখন মাছ মাংস বাজার সদাই দাও তো আচ্ছা দিতাছি কি ব্যাপার কান্দো কে আগে দিদি দে তারপরে কইতেছি এই যে মা মাছ এই যে ধরে কি হিরো মাছ এই দেখো মাংস এই দেখো পেঁয়াজ কাঁচামরিচ এই হলো ডিম যেডি আইছে তাতে তো মনে হয় এক দেড় সপ্তাহ খাওয়ান যাইবো। হ্যাঁ জাদুর ফ্রিজ বলে কথা কিন্তু জাদুর ফ্রিজ কাটতেছ কে বন্ধু? কে কি জানি দুঃখে কাঁদি দুঃখে কিসের দুঃখ? শুট আমার বউ এটা হেটা চাইতো দেখা ঝগড়া করতো দিতাম না দেখা এই দুঃখে এই দুনিয়া আইছি এরে তো দেখি আরো জ্বালা ওরে বাবারে এ কয় এটা দাও এ কয় এটা দাও আমার না মাথা ঘুরাইতেছে এই দিহান আমি আর এনে থাকবো না এর চেয়ে আমার বউই ভালো আমি এই গেলাম আরে আরে জাদুর ফ্রিজ এই জাদুর ফ্রিজ কত কি দিছিল নাকি লগা তোরা কাম মুশকিল লাগে গেছে যাইতে চাও ফোন করে দিয়ে গেছে বুঝছ না? কিছু চাই না আমি খালি এই যে মজো চাইছি আর ব্যক্তি ওরা নিচে কিছু বুঝু খা তুই তো ঠান্ডায় পছন্দ না তোরা বাইতে আয় তো করে যে ডিম রান্না করে খাও মুই মাছ মাংস সব তো করে খাও মুই আচ্ছা মা তুমি যাও
আমি ওখানে কথা কয়ে দিয়েছি তুমি যাও যাও তুমি তোরা আয় তাড়াতাড়ি আচ্ছা, আয়। ওই ওঠ এটা কথা দিয়ে না কি কথা পরিটা ধরছে শোন তখন তুই স্কুটি দিছে স্কুটি কি বাগা চালা নাকি জানোস দেখাই আমি এটাও দেখাই শোন এটাও দেখাই কারণ কথার মতো কথা জাদুর ফ্রিজের কাছে আমি কিছু চাই নাই আর পাইও নাই মজুরা তারা খাইছ আমি যাই